Portronics in Tune 1 6-watt সাউন্ডবার উইথ এলইডি লাইট। আর এই ভিডিওটিতে থাকছে এই সাউন্ডবারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো প্রথমেই বলে রাখি, এই স্পিকারটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ইউএসবি রিলেটেড। তো আপনারা কিন্তু স্পিকারটিতে কোনো ব্লুটুথ পাচ্ছেন না। তো প্যাকেট ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোট্রনিক্সের লোগো। এছাড়া থাকছে মডেল নাম্বার ইন টিউন 1। এছাড়া বক্সের একদম ব্যাক সাইডে থাকছে মডেল নাম্বার এবং থাকছে বেশ কিছু ডিটেলস। এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন মাত্র 599 টাকায়, অর্থাৎ 600 টাকার মধ্যে কিন্তু আপনারা প্রোট্রনিক্সের ইউএসবি রিলেটেড এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। তো এরকম একটা সিম্পল বক্স ডিজাইনের সময় কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। বক্সের একদম ফ্রন্টে এবং ব্যাক সাইডে জাস্ট দুটি স্টিকার এইভাবে চিপকে দেওয়া হয়েছে। তো একদমই নর্মাল এবং বেসিক প্যাকেটিং কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাবেন। তো এরকম একটা বক্স প্যাকেটিংয়ের সময় কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন। তো বক্সের মধ্যে আপনারা প্রথমেই কিন্তু পেয়ে যাবেন প্রোট্রনিক্স ইন টিউন 1। তো এই স্পিকারটি ছাড়া বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন প্রোট্রনিক্সের একটি ওয়ারেন্টি রেজিস্ট্রেশন। তো এখানে আপনারা পাচ্ছেন একটি বারকোড, যেটা স্ক্যান করলে কিন্তু আপনারা এই স্পিকারটির ওয়ারেন্টিকে রেজিস্ট্রেশন করতে পারবেন, এবং পাচ্ছেন একটি ইন টিউন 1-এর ইউজার ম্যানুয়াল। তো আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, তো এই স্পিকারটি আপনারা পাবেন এরকম একটা প্লাস্টিকের সঙ্গে প্যাকেটিং, অর্থাৎ এরকমভাবে কিন্তু আপনারা স্পিকারটিকে সম্পূর্ণ প্যাকেট অবস্থাতে পাবেন। তো স্পিকারটিকে চেক করার জন্য আমি ওই স্পিকারটাকে রিমুভ করেছি। স্পিকার প্রোটেকশনটা কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন প্রোট্রনিক্স টিউন 1 এই স্পিকারটিতে। তো এবারে দেখে নেবো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউ। তো একদম ফ্রন্টে কিন্তু আপনারা পাচ্ছেন প্রোট্রনিক্সের ব্র্যান্ডিং। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকারের সঙ্গে। এই স্পিকার দুটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এলইডি লাইট। স্পিকার প্রোটেকশন হিসেবে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণই প্লাস্টিক ফিনিশ প্রোটেকশন, অর্থাৎ এই স্পিকারটি আপনারা যে মেটেরিয়ালের পাচ্ছেন অর্থাৎ এবিএস প্লাস্টিকের। তো একদম ফ্রন্টে যে ডিজাইনটা, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণই প্লাস্টিকের সঙ্গে। স্পিকারটিতে কোনো বাটন আপনারা পাচ্ছেন না। তো একদম ফ্রেশ ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি ওয়্যার। তো এই ওয়্যারটির সঙ্গে আপনারা পাচ্ছেন একটি 3.5 mm জ্যাক, অর্থাৎ অক্স কেবিল, এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি ইউএসবি কেবিল। তো এটা ইউএসবি এবং অক্স কেবিলের কম্বো কেবিলও বলা যেতে পারে, এবং কেবিল কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন যথেষ্টই বেটার। আর এই কেবিলের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন একটি ভলিউম কন্ট্রোলার। এটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির ভলিউমকে বাড়াতে বা কমাতে পারেন। তো এই স্পিকারটিতে কোনো পাওয়ার অন অফ বাটন আপনারা পাচ্ছেন না। তো কিভাবে আপনারা স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করবেন, তো সেটা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো বিল্ড কোয়ালিটির কথা দিয়ে বলা যায়, তো স্পিকারটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাট ফিনিশের সঙ্গে এবং পাবেন ব্ল্যাক কালারের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে, এবং আপনারা পাচ্ছেন একদমই সিম্পল একটা ডিজাইনের সঙ্গে, এবং আপনারা পাচ্ছেন সম্পূর্ণই হার্ড এবিএস প্লাস্টিকের তৈরি। তো প্লাস্টিকটা কিন্তু খুব একটা হার্ড প্লাস্টিকের সঙ্গে আপনারা স্পিকারটিকে পাবেন না, বাট ওভারঅল বিল্ড কোয়ালিটি নো ডাউট বেটার, এবং একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে পাবেন, এবং একদমই লাইট ওয়েটের সঙ্গে পাবেন। তো স্পিকারটি খুব বেশি হলে 400 গ্রামের আশেপাশে স্পিকারটির ওয়েট আপনারা পেয়ে যাবেন। তো আমার কাছে কিন্তু স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি নো ডাউট বেটার বলেই মনে হয়েছে। তো এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ ইউএসবি রিলেটেড, অর্থাৎ এই স্পিকারটিতে কিন্তু কোনো ব্লুটুথ কানেক্টিভিটি আপনারা পাচ্ছেন না। তো আপনারা এই স্পিকারটিকে কিভাবে কানেক্ট করবেন, তো এই স্পিকারটি মোস্ট প্রবলি আপনারা ল্যাপটপের সাথে কানেক্ট করতে পারেন। তো স্পিকারটিতে পাচ্ছেন আপনারা একটি অক্স কেবিল এবং পাচ্ছেন একটি ইউএসবি কেবিল। তো ল্যাপটপে আপনারা যে ইউএসবি পোর্টটা পাচ্ছেন, তো সেই ইউএসবি পোর্টের সঙ্গে আপনারা যে স্পিকারের ইউএসবি পোর্টটা পাচ্ছেন, তো সেটাকে কানেক্ট করতে হবে, এবং এই স্পিকারটির সঙ্গে যে অক্সপোর্টটা আপনারা পাচ্ছেন, তো ল্যাপটপের সেই অক্সপোর্টের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটির অক্সপোর্টকে কানেক্ট করতে পারেন, তাহলে কিন্তু স্পিকারটির পাওয়ার অন হয়ে যাবে। তো আমি অলরেডি এই স্পিকারটির অক্স কেবিলের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। তো আমি এরপর ইউএসবির সঙ্গে কানেক্ট করছি। তো স্পিকারটিতে কোনো পাওয়ার অন অফ বাটন নেই, তো একমাত্র ইউএসবির সাথে কানেক্ট করে কিন্তু আপনারা এই স্পিকারটির পাওয়ার অন করতে পারেন। সো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য।
particle beam one. তো এটা হলো মাত্র 6 ওয়াটের একটি ইউএসবি রিলেটেড স্পিকার। তো এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আমি চেক করলাম এবং আপনারাও স্পিকারটির সাউন্ড কোয়ালিটি শুনলেন। তো আমি ইনরুমে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছিলাম এবং আপনারা যে সাউন্ডটা শুনেছেন সেটা সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। ইনরুমে যদি আপনারা স্পিকারটি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা এই স্পিকারটি থেকে পাবেন, কারণ স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস এবং সাউন্ডটাও কিন্তু যথেষ্টই ক্লিয়ার। তো মাত্র 600 টাকার এই স্পিকারটি যে কোনো 12 ওয়াট বা 15-16 ওয়াটের স্পিকারকে পর্যন্ত হার মানিয়ে দিতে পারে, এতটা বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা এই স্পিকারটিতে পাবেন। এবং আউটডোরে আপনারা কিন্তু খুব একটা লাউডের সঙ্গে এই স্পিকারটি পাবেন না। তো এটা যেহেতু ইউএসবি রিলেটেড স্পিকার, সে কারণে ইনরুম স্পিকার বলা যেতে পারে স্পিকারটি। তো ইনরুমের সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং এবং সাউন্ডের মধ্যে কিন্তু বেশ একটা কোয়ালিটি আছে। এবং স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি স্টাইলিশ এলইডি লাইট। 600 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা পাচ্ছেন প্রোট্রনিক্সের মতো একটা ব্র্যান্ড এবং পাচ্ছেন এরকম একটা হাই কোয়ালিটি স্পিকার। তো আমার কাছে স্পিকারটির বিল্ড কোয়ালিটি, ডিজাইন এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো লেগেছে। তো আপনারা যদি কোনো ইউএসবি রিলেটেড স্পিকার পারচেস করতে চান এবং সেটা 1000 টাকার নিচে, তাহলে কিন্তু আপনারা এই স্পিকারটি একবার চেক করতে পারেন। এটা কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো এই স্পিকারটিতে যেহেতু কোনো ব্লুটুথ কানেক্টিভিটি আপনারা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ল্যাপটপ বা কম্পিউটারের সঙ্গে ইউএসবি কানেক্টের মাধ্যমে কিন্তু স্পিকারটিকে ইউজ করতে পারেন। তো না আছে স্পিকারটিতে কোনো চার্জিংয়ের ঝঞ্ঝাট, না আছে স্পিকারটিতে কোনো ব্যাটারি ব্যাকআপের ব্যাপার। তো জাস্ট ইউএসবির সঙ্গে কানেক্ট করুন এবং সারাদিন ধরে স্পিকারটিতে গান শুনুন। তো আমার কাছে কিন্তু স্পিকারটি যথেষ্ট বেস্ট স্পিকার বলে মনে হয়েছে। তো আপনাদের স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কোনটা বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।